গাইস তো মুই আজকে বেড়াইছং বরঝরা গাও ধোয়ার তো মুই একদম বেড়ে রেডি আরো দুজন আছে আমার সাথে নিয়ে গাও ধোয়ার যাই তো এই যে বাইক এই যে পাঁচজন ধরে নিছং তিনজনে যাই আছি বরঝরা এই যে বাইক হেলমেট তো নাই তিনজন মানুষ একটা হেলমেট যাই আছি বরঝরা এই যে এলাকা কোথায় যাবেন এই যে বরঝরা যাওয়া লাগবে তোমরা তো জানা দে কিরকম গরম লাগছে আচ্ছা কিসের জন্য যাই বরঝরা বরঝরা যাওয়া নাকি গাও ধোয়ার ঠান্ডা আছে নাকি হ্যাঁ ঠান্ডা আছে ওটা কাই কাই বুঝি আসবেন আসেন এরকম গরমের মধ্যে যদি না আসেন কোন বেলা আসবেন তাহলে কর্মরত গাড়ি থাকে কর্মরত যদি না যান গাও ধুবে যায় আছে তিনজন এই যে বাইক দিয়ে যায় আছে আর হেলমেট তো নাই একটা হেলমেট দিয়ে আছি বাঁচার জন্য দেখা দেখি কি পরিস্থিতি বড়রা পুরো বিজি গাড়ি চলে আছে গাড়ি চলে জায়গায় পান তো গাইস ফাইনালি আমরা আসি পেলাম তালগুড়ি আমরা যাবো বঙ্গাইগাঁওর পঞ্চপুরত থাকা ওয়াটারফল তো বরঝরার ঝর্ণার যাবো গাও ধোবার তো আজকের এই ভিডিওটাত কোনো ধরনের মাইক ইউজ করা হয় নাই তো সাউন্ড কোয়ালিটিটা না জানো কেমন হয়েছে তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো বহুত মজার ভিডিও হবে তো ফাইনালি আমরা আসি পেলাম ধনতলা বাজার তো এই বাজারতে কিছু খায়া আমরা ডাইরেক্ট যাবো ঝর্ণাত গাও ধোবার কিছু ঠান্ডা ঠান্ডা কয়জন তোমরা আমরা গেতা আমরা যদি গাড়ি চালাও দেই কি দিতেন না আমরা অসিলেটা যাবে আমরা যদি গাড়ি চালাও দেই কি দিতেন না আমরা অসিলেটা যাবে মার সালে কা খোপড়ি তোড় সালে কা কোন কিছু এত গরম লাগছে কাকা ও বুঝা তোমরা ভাতে যে তোমরা ইউটিউবার ও মাই গড আমার কাকা বলে ঠান্ডা খাওয়া তো ঠান্ডা খাওয়া যায় নাকি অবস্থা তো দেয়া ওটা তো তোমরা জানা না আচ্ছা এই যে আমার মেন মহাজন আছে কাম দেখো কাম দোকানওয়ালা নাই গেলে না কোয়া করে নিয়ে যাওয়া লাগছে পয়সাটা সেলা কাক দিবে না কোয়া করে নিয়ে যাওয়া লাগছে পয়সাটা সেলা কাক দিবে তো আমরা ঠান্ডা নিয়ে ডাইরেক্ট আসলাম পাহাড়ত কারণ রাস্তার ঠান্ডা খাবার পাইলাম না মানে এত গরম ফেলাইছে রোদত খেলে খাবার পাইলাম না তো এলা ঠান্ডা গেলে খাই ঠান্ডা তো খাইতে খাবে শিকড়ও নিয়ে আসছে এত নিচে রয়েছে তো আমার ঠান্ডা খাওয়া হইলে পরা এবার ডাইরেক্ট যাবো ঝর্ণা A few moments later তো গাইস তোমরা দেখা ভালো লাগছেন এটা হল বরঝরা ঝর্ণার গেট তো আমরা ফাইনালি আসি পাইছং বরঝরা ঝর্ণার গেট তো এই যে টেম্পু দিয়া বাইক দিয়া কত মানুষ যায় আছে গাও ধুবার তো মেন গেট পার হয়ে আসি দেখি ভিতরে আরেকটা ছোট্ট গেট তো এই গেটত বলে ফির টিকিট নেওয়া লাগে একটা বাইকের 50 টাকা করে তো উপায় নাই টিকিট নিলাম আমরা আরো দেখো মানুষ কতগুলো আছে গাড়ি দিয়া বাইক দিয়া মানে যাই যেমনে পাইছে অমনে আছে মানে গরম এমন দিছে কারো সহ্য না হয় তো টিকিট নেওয়ার পরে আমরা ডাইরেক্ট ঢুকে বললাম ঝর্ণার রাস্তা তো এই পাহাড়টার ভিতরে মানে মাঝতে আছে ঝর্ণা গাও ধুবেন তো এই ঝর্ণাটাতে মুই 1 বছর আগত আরেকবার আসছিলাম সেলা কোনো টিকিটের সিস্টেম নাছিল তো এবার টিকিট লাগে তো টিকিট লাগুক অসুবিধা নাই তো জায়গাটা ফির আগের তুলনায় বহুত ডেভেলপ হয়ে আছে তো এটা দেখি ভাল লাগিল এইবারেতে বাইক গাড়ি ধোয়ার জন্য পার্কিংয়ের জায়গাও রাখছে তো ফাইনালি গাড়ির থেকে নামি আমরা পাহাড়ত ঢুকলাম তো এই পাহাড়ত ঢোকার পরে মোর একটা বস্তু অনুভব হয়ে আসছে যে মানে ঠান্ডা এই জায়গাটাই ঠান্ডা এতে কোনো পানি নাই কিছু নাই কিন্তু জায়গাটা মজার একদম ঠান্ডা তোমরা আসলে আসবে পান এই ভাই তুই গাও না ধুস তুই বারে গতি রঙামাটি মক্সিনি মার সালে কা খোপড়ি তোড় সালে কা আসলে গাও ধুবে কার মার পারমিশন নিছে তো গাইস ফাইনালি আসিবাসি আমরা ঝর্ণা তো দেখাবে আছেন তোমরা কত মানুষ গাও ধুয়ে আছে কায়ো ঝিরি আছে মানে গাও ধুতে হরান হয়েছে তো এটাই হল ঝর্ণার নাজারা তো আমরা আরো উপরে যাবো এডি গাও না ধুয়ে এডি মানে জায়গায় নাই চশমাটা আনছে না নাই আনছে ওটা মজা হলে লাগবে যাই এতি বোধহয় মাল খাবার আসে গা ধোয়া জায়গা নাই নাকি
মানুষ গার্লফ্রেন্ড নিয়ে এসে আমরা 3 চাচা বাজতে ভাই আছি, চাচা বাজতে ভাই আছি, চাচা বাজতে ভাই আছি। कौन है ये लोग? कहां से आते हैं ये? আমরা মানে উপরে যাই আছি, তলের জেলে গাও ধোয়া জায়গা হলে মানে মানুষ দিয়ে ভর্তি, মানে জায়গায় নাই। ওর জন্য আমরা উপরে যাই আছি, দেখি উপরে কোনো জায়গা খালি আছে না নাই আমার জন্য। এই আমার বস আসি নামছে বানি। এত গরমের মধ্যে আসি, অল্প অল্প ভাল লাগিল, ঠান্ডা ঠান্ডা পানি। ঘড়িটা ভিজিল 200 টাকা দিয়ে ঘড়ি কিনতাম, ভিজি গেল। ঘড়িটা ভিজিল 200 টাকা দিয়ে ঘড়ি কিনতাম, ভিজি গেল। Kayo akong muti rin na rin. Kayo akong muti rin na rin. কেমন লাগে এটা? ভালো লাগছে, ভালো। আইসের কোন কাগে? কিন্তু আমার এটি একটা চেংড়িও নাই, কোটায় চেংড়া। উল্টে লাগে আর হইলে দেখো। দেখো গাছগুলোর কাইও আসি না এলে গরম লাগলে তুমি কম্বল লিখে রাখেন কে দেখলে কি হয়, এই যে উল্টে লাগি যায়। দেন না পানি বোতল খুব কম, ঘোড়ার বোতল আসলে লাভ নাই। গাও ধোয়ার একদম ভালো একটা জায়গা হচ্ছে না ভাই, গাও ধোয়ার জন্য সব মানুষ দিয়ে লোকসান। কিছু কবেন নাকি? কোন কোন ভিডিও মানে আছে? দেখাই না, এত ভিড় না। কেমন লাগে আছে? ভালো ভালো, কিন্তু পানি গেলে লেটরা হবো না। জায়গায় আসতেছেন অল্প কদিন পরে আসবেন, বর্তমান পানি একদম লেটরা। আর পানি কম, মানুষ বেশি। আমরা আপনি আফসোস করবো মানে পানি গেলে কি আর করবো, টেয়া খরচ করে যাচ্ছি, তাও শান্তি করে ধুয়ে যাবো।
200 টাকার ঘড়ি দিতে 100 টাকার চশমা দিতে মোবাইলটাও দিতে আরো বেটা 50 টাকা নিন মালের ভিডিও হবে মালের ভিডিও হবে গেছেন গাড়ি দিয়ে ওই ওই ঝর্ণা দাসি কেমন লাগিল ভাল লাগছে না ঝর্ণা গাও ধরে এগুলো আসতে পার কিন্তু বর্তমান পানি গেলে অল্প লেতেরা আর পানি কম আছে আমরা আসলাম বসে নিচে 50 টাকা গেটত তো বসে যদি খরচ করে আসি তো গাও তো ধুয়ে যাবো না লেতেরা হোক আর ভালো হোক মানে ওরকম একটা নয় গাও ধোয়া যায় মানে আগের তুলনা তবু পানিটা লেতেরা আছে আর মানে যেগুলো গাও ধোয়ার জায়গা ওই জায়গাগুলো মানে মানুষ দিয়ে ভর্তি ভাল জায়গায় নাই যেগুলো জায়গা আছে মানুষ দিয়ে ভর্তি এই ভাই গা ধোয়া হল কেমন লাগেল গা ধুয়ে কোথায় জায়গায় আছো বাড়ি কোথায় তো গাইজ আমার গাও ধুতে ধুতে আমার 3 জনের ঠান্ডা লাগে গেছে মানে ফাইনালি আমার গাও ধোয়া হয়ে গেল তো আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি তো বাড়ি যাই আসি এই যে বড়ঝড়ার গেটে এলাম তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আর মোর ভিডিওটা যদি দেখি তোমাকে ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন আর মোর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন টাটা বাই বাই গাইস।